সিরাপটার নাম হচ্ছে রেসোয়াস সিরাপ। এটা কাশির জন্য খুব ভালো সিরাপ। এটা বর্তমানে করোনার পরে যে ট্রেন্ডটা হয়েছে, যে কাশিগুলো হচ্ছে মানুষের, সেই কাশিগুলোর জন্য এই রেসোয়াস সিরাপটা খুব ভালো কাজ করে। এটা বেসিক্যালি বাচ্চাদের, মানে 5 বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে 2.5 থেকে 3 ml করে দেওয়া যেতে পারে। যেমন 2 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, এদেরকে 2.5 থেকে 3 ml করে দিনে 3 বার করে দিতে হবে। আর 5 বছরের বাচ্চা হয়ে গেলে তাকে 5 ml করে। আর যখন 7.5-8 বছরের ওপরে হয়ে যাবে তাদেরকে 10 ml করে দিনে 3 বার। এটা ডোজ।